আমরা একটা ড্রপ টেবিল অ্যাডজাস্টমেন্ট করছি। লুজ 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 স্পাইনাল মাসল আমরা রিলিজ করব। চুপ, ঠিক আছে। ওদিক খুব সুন্দর। আমার মেইনলি প্রবলেম ব্যাকে, একদম হিপের উপরেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে বা অনেকক্ষণ ধরে ইনফ্যাক্ট বসে থাকলেও ওই ব্যথাটা বেশি। মেট্রো দিয়ে যখন উঠছি, অনেকটা সিঁড়ি উঠতে হচ্ছে, তখনও আমার এই প্রবলেমটা আমি অতটা ফিল করছি না। তো কোমরের দিক দিয়ে আমি মনে করি যে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। নমস্কার, আমি ডক্টর PS নিয়োগী, অস্টিওপ্যাথিক কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন মিস্টার নির্মাল্য দে। উনি অনেক দূর, সেই সুদূর মুম্বাই থেকে আসছেন আমাদের কাছে ট্রিটমেন্ট করাতে। ওনার কী সমস্যা হচ্ছে আসুন একটু ওনার কাছ থেকে জেনে নিই। নির্মাল্যবাবু, কী সমস্যা হচ্ছে একটু আমাদের দর্শকদের বলুন। আমার মেইনলি প্রবলেম ব্যাকে, একদম হিপের উপরে অ্যান্ড লেফট সাইডে, ওর লেফট সাইডটা বেশি করে। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে বা অনেকক্ষণ ধরে ইনফ্যাক্ট বসে থাকলেও ওই ব্যথাটা বেশি হয়। আচ্ছা, আগে কখনো ডক্টর দেখিয়েছেন কিছু এটার জন্য? এটার জন্য আমি ডক্টর দেখিয়েছিলাম 2005-এ। আচ্ছা, ওই ব্যথাটা অতদিন আগে থেকে আছে? হ্যাঁ। আচ্ছা, তো 2005-এ আমার একটা প্রবলেম হয়েছে, পুরো লক হয়ে গেছিলো বডিটা। কারণ একজন অর্থোপেডিক ডক্টর, অনেক এজেড, উনি আমার ট্রিটমেন্ট করেছিলেন এবং আমি ভালোও ছিলাম। আচ্ছা। তারপর আমি রীতিমতো ক্রিকেট খেলি এখনও, এবং ক্রিকেট লাস্ট ইয়ারও খেলেছি, কিন্তু এই বছর আমি খেলতে পারছি না যেহেতু ব্যথাটা অনেক বেড়ে গেছে। আচ্ছা, কিন্তু এখনো ব্যথা রয়েছে? হ্যাঁ। তাহলে দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ওনার প্রবলেমটা কিন্তু একদম নতুন তা নয়। 2005 থেকে উনি এই প্রবলেমে রয়েছেন। 2005 মানে অলমোস্ট 18-19 বছর হয়ে গেল সময়টা। তো ততদিন ধরে কিন্তু প্রবলেমটা আছে। তখন উনি কোনো অর্থোপেডিকের কাছে ট্রিটমেন্ট করেছিলেন, সাময়িকভাবে ঠিক ছিলেন। সেই ব্যথাগুলো কিন্তু আবার ওনার খুব সিভিয়ারভাবে রয়েছে। আসুন আমরা দেখব কোন কোন স্ট্রাকচার ওনার ইনভলভ রয়েছে, কী সমস্যা যার জন্য উনি কষ্ট পাচ্ছেন। আসুন আমরা প্রথমে অ্যাসেস করে দেখব কোন জায়গাগুলো ব্যথা আছে। এই জায়গাটা ব্যথা আছে সাহেব? হ্যাঁ, ব্যথা আছে। দেখছি L4 L5 ব্যথা আছে। এই জায়গাটা এই যে গ্লুটিয়াস মিডিয়াসের সাইডে ওনার খুব টেন্ডারনেস রয়েছে। হাঁটার সময় এই জায়গাটাই ব্যথা করে বেশি? হ্যাঁ। এই যে পিরিফর্মিস থেকে পিরিফর্মিস ইনক্লুডিং গ্লুটিয়াস মিডিয়াস, ওনার হাঁটার সময় দাঁড়িয়ে থাকলেও হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেও ওনার পেনটা হয়, যেটা আমরা শুনলাম। এই মাসেলগুলো ওনার স্ট্রেন রয়েছে বিকজ অফ একটু এই যে L4 L5S1 লেভেলেও ওনার একটু পেন রয়েছে। আর এই পায়ের যেটা লাগে বলছেন নি থেকে উপরে, এই জায়গাগুলো? হ্যাঁ, ঠিক হাঁটুর পেছন দিকটা, হাঁটুর পেছন দিকে এইসব জায়গাগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো ওনার ব্যথা আমরা ফিল করছি। পপলিডিয়াস ফোসায় ব্যথা, হ্যামস্ট্রিংয়ের ইনসারশনে ব্যথা। আর এই নিচের দিকটা এগুলো অতটা না, এখানে একটু কম আছে, কিন্তু হাঁটুর হ্যামস্ট্রিংয়ে ওনার ব্যথা রয়েছে। ডিপ পারকাশন গান দিয়ে আমরা সেগুলো রিলিজ করে নেব, যেটা আমরা জানি খুবই ভালো এখানে রিলিজ হয়। আমরা সেই মাসেলগুলোকে খুব ভালো করে ডিপ রিলিজ করব। এরপরেও যদি স্ট্রেন থাকে, ব্যথা থাকে, আমরা তাহলে ডেফিনেটলি ড্রাই নিডলিং করব, কাউন্টার স্ট্রেনও করব। আমরা বাইম্যালিউলার অ্যাসেসমেন্ট করে নেব। একটু লেফট সাইড আমরা শর্ট পাচ্ছি, সেটা আমরা ম্যানিপুলেশন করে লুজ রাখুন শরীর, লুজ, শক্ত না, নিঃশ্বাস নিন, নাকে নিঃশ্বাস, মুখে ছেড়ুন, শরীর লুজ, শরীর শক্ত নয়। খুব সুন্দর হচ্ছে, এরকম নিঃশ্বাস নিতে থাকুন। এটা কিউএল মাসেল, যেটা কোয়াড্রাটাস লাম্বোরাম, আমরা সেটা খুব লাইটলি মোবিলাইজ করতে পারি, সঙ্গে একটু কাউন্টার স্ট্রেনও হয়, সুন্দরভাবে মাসেল রিলিজ হয়ে যায়। এই দুটো হাত ধরে নিয়ে এলবো, শরীর লুজ রাখুন,
শক্ত হচ্ছে শরীর, শক্ত হচ্ছে শরীর, লুজ, শরীর লুজ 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 লুজ। সুন্দর, লম্বা লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। শক্ত হচ্ছে, শক্ত হচ্ছে শরীর, ছেড়ে দিন, লুজ। লম্বা শ্বাস, নাকে মুখ খুলে ছেড়ে দিন, ছেড়ে দিন। শরীরটা শক্ত হয়ে থাকছে। চুপ, ঠিক আছে। লম্বা শ্বাস, লম্বা শ্বাস, হাত ছাড়ুন, লুজ রাখুন, দিন লম্বা শ্বাস। শক্ত শ্বাস, শক্ত নয়, লম্বা শ্বাস। হ্যাঁ, খুব সুন্দর, রিল্যাক্স। খুব সুন্দর, লুজ লুজ লুজ। পারফেক্ট। লেফট সাইডের ওনার নি মিডিয়াল মেনিসকাসের সাইডে একটু ওনার প্রবলেম আছে, আমরা সেটাকে লুজ রাখুন। শোর পা লুজ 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 লুজ। টিবিয়াল রোটেশনটা আমরা একটু কারেক্ট করবো। রিল্যাক্স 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 রিল্যাক্স, গুড। রিল্যাক্স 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 রিল্যাক্স। ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন, গুড। ছেড়ে দিন, লুজ রাখুন, পা লুজ, নিজে কিছু না, একটু বাইরে চলে আসুন। ঠিক আছে, পা লুজ একদম রাখুন, লুজ রাখুন, পারফেক্ট। খুব সুন্দর, রিল্যাক্স, সুন্দর, রিল্যাক্স। ছেড়ে দিন, ছেড়ে দিন, শরীর লুজ, ছেড়ে দিন। আর একবার। ব্যথা লেগেছে কিছু? খুব সুন্দর, পারফেক্ট। ঠিক আছে, রিল্যাক্স করুন, লম্বা শ্বাস নাকে, ছেড়ে দিন। আমরা এটা ড্রপ টেবিল অ্যাডজাস্টমেন্ট করছি। লম্বা শ্বাস, ছেড়ে দিন। L4, L5, L5, S1 লেভেলে আমরা ড্রপ টেবিল অ্যাডজাস্ট করলে। লম্বা শ্বাস, ছেড়ে দিন, লম্বা শ্বাস, ছেড়ে দিন। লেফট সাইড যেটা আমরা শর্ট পাচ্ছিলাম, বাইম্যালিউলার অ্যাসেসমেন্ট একদম ইকুয়াল হয়ে গেছে, পারফেক্ট। তাহলে ট্রিটমেন্ট আমাদের শেষ। ওনারা আমরা রিলিজ করেছি, কি স্ট্রাকচার প্রবলেম ছিল আমরা দেখিয়েছি, ট্রিটমেন্ট আমরা করেছি, কারোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হয়েছে, ড্রপ টেবিল অ্যাডজাস্টমেন্ট হয়েছে, কিছু আমরা লেজারও করেছি। আর জানবো ওনার কাছে এখন উনি কেমন ফিল করছেন ট্রিটমেন্টের পরে, একটু আমাদের বলুন। আগে থেকে অনেক বেটার। ইনফ্যাক্ট আমি গাড়ির লাইনে দাঁড়িয়ে আছি বা মেট্রো দিয়ে যখন উঠছি, অনেকটা সিঁড়ি উঠতে হচ্ছে, তখনও আমার এই প্রবলেমটা আমি অতটা ফিল করছি না। তো কোমরের দিক দিয়ে আমি মনে করি যে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। থ্যাংক ইউ সো মাচ। তাহলে দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ওনার কিন্তু ট্রিটমেন্টের পরে, অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে অস্টিওপ্যাথিক যে রিলিজগুলো করেছি, তাতে উনি এখন সম্পূর্ণ রকম ফিট ফিল করছেন নিজেকে। উনি খুবই ভালো আছেন, এত দূর থেকে এসছেন, উনি খুব খুশি। তাহলে আপনারা দেখছেন অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিকে কিন্তু খুবই ভালো এবং ইনস্ট্যান্ট রেজাল্ট ওনার হয়, কোনো রকম ওষুধ ছাড়া, কোনো রকম সার্জারি ছাড়া, কোনো রকম স্টেরয়েড ছাড়াই কিন্তু মানুষ এখানে সুস্থ হচ্ছে। তো আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে দেখতে, তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি মনে হয় এরকম আপনাদের অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের দরকার, আপনাদের প্রিয়জনের কারোর সমস্যা রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, থ্যাংক ইউ।